বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে আছে একটা সারপ্রাইজ তোমাদের জন্য। চলো দেখো, এটা হচ্ছে সারপ্রাইজ। এটা হচ্ছে আমাদের ফ্রিজ। আমাদের হচ্ছে নতুন ফ্রিজ এসেছে, এলজি নতুন। চলো দেখি কি কি আছে ভেতরে। এটা হচ্ছে কালকে রাত্রে এসেছে। এটাতে আইস জমানোর জন্য দেওয়া হয়েছে। এক সাইডেরটা জমে গেছে, এক সাইডেরটা একটু বাকি আছে। এর বোতল আছে, আর জলের বোতল। এখানে কিছু সবজি টবজি সব রাখা আছে, পাউরুটি সব সবজি রাখা আছে, দুধ। এটা হচ্ছে আমার জলের বোতল। বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলো কিরকম হয়েছে ফ্রিজটা। এটা হচ্ছে কালকে রাত্রে এনেছে, মা আর বাপি এনেছে। তো এটা কত 20,000 টাকা নিয়েছে। খুব ভালো লেগেছে। আমি তোমরা প্লিজ বলো কিরকম হয়েছে। এখন দেখতে আমি হচ্ছে অনেকগুলো ভিডিও পোস্ট করবো, সেটা হচ্ছে আইসক্রিম, চকলেট, কিছু কিছু এরকম ভিডিও পোস্ট করবো, তোমরা দেখতে পাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।